This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যু। কুড়ি শিশুর মৃত্যুর পরে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে কোল্ড রিফ সিরাপকে। চলছে তদন্ত। এর মধ্যেই এবার কড়া নির্দেশ এলো কেন্দ্রের তরফ থেকে। ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের তরফে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ফার্মাসিউটিক্যাল পণ্যের আরও কড়াভাবে পরীক্ষা করানোর নির্দেশ দেওয়া হলো। শিশু মৃত্যুর সংখ্যা আগে 16 ছিল। গত 24 ঘণ্টাতেই নতুন করে 4 শিশুর মৃত্যুর খবর মিলেছে মধ্যপ্রদেশে। তদন্তে জানা গিয়েছে বেশ কিছু কাপ সিরাপ যা 4 বছরের নিচের শিশুদের দেওয়াই উচিত নয় তা দেদার বিক্রি হচ্ছে। এরপরেই কেন্দ্রের তরফে নির্দেশিকা জারি করে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ড্রাগ কন্ট্রোলারদের বলা হয়েছে ওষুধ তৈরির কাঁচামালের প্রতিটি ব্যাচ যেন পরীক্ষা করা হয় এবং ওষুধ তৈরির পরে অর্থাৎ তৈরি ফর্মুলেশনও সঠিকভাবে পরীক্ষা করা হয় বিক্রি বা ব্যবহারের আগে। প্রসঙ্গত সম্প্রতি যেমন মধ্যপ্রদেশ রাজস্থানে কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা সামনে এসেছে, তেমনি গত বছর গামিবিয়া ও উজবেকিস্তানেও ভারতে তৈরি কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা সামনে এসেছিল। এর আগেও একাধিক পরীক্ষায় ধরা পড়েছে ডায়াথিলিন গ্লাইকল বা ইথালিন গ্লাইকলের মতো বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল সলভেন্ট কাপ সিরাপে মিশে রয়েছে। যদি ওষুধ তৈরির আগেই কাঁচামাল পরীক্ষা করা হতো তাহলে এত মৃত্যু এড়ানো যেত। ডিসিজিআই এর তরফে নির্দেশিকায় স্পষ্ট লেখা হয়েছে যে একাধিক ওষুধ প্রস্তুতকারক প্রতিটি এক্সপেরিমেন্ট ব্যাচ পরীক্ষা করছে না। এই ধরনের গাফিলতির জেরেই এমন ঘটনা ঘটছে। ড্রাগ প্রস্তুতের যে নিয়ম রয়েছে অর্থাৎ কাঁচা মাল ও প্রস্তুত ওষুধ উভয়েরই পরীক্ষা করতে হবে তা কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। স্বীকৃত ভেন্ডারদের থেকেই একমাত্র কাঁচা মাল কিনতে বলা হয়েছে। উল্লেখ্য মধ্যপ্রদেশের চিন্দওয়ারায় বিক্রি হওয়া কোল্ড রিফ সিরাপে ডায়াথিলিন গ্লাইকলের উপস্থিতি মিলেছে, তাও আবার নির্ধারিত সীমার 500 গুণ বেশি। সিরাপ খেয়ে এখনও হাসপাতালে ভর্তি 6 শিশু। তাদের অবস্থাও আশঙ্কাজনক। শিশুরা খেয়েছিল এমন 19টি সিরাপের নমুনা সংগ্রহ করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফেও 6 রাজ্যে তল্লাশি শুরু হয়েছে। রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, মহারাষ্ট্রে কোল্ড রিফ সিরাপের বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। টিভি9 বাংলা ডিজিটাল।